নন ফাস্ট বলতে আপনার অন্যান্য ফ্রিজের বডি থেকে কুলিং আসে, এটা বডি থেকে কুলিং আসবে না, এটা শুধু ফ্যান কুলিং দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি অনেকেই নন ফ্রস্ট ফ্রিজের ভিডিও দেখতে চাচ্ছেন, তো প্রতিদিনের মতো আজকে ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ। আজকে আমি ওয়ালটনের একটা নন ফাস্ট ফ্রিজ দেখাবো। তো সুমন ভাই, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে 2A7 GDEL। তো এই ফ্রিজটা যদি আমি খুলে দেখাই সুমন ভাই, এখানে দেখতে পারবেন উপরের অংশটা হচ্ছে ডিপ অংশ, ফ্রিজার অংশ যেটা বলে, এবং দরজার কাছে হচ্ছে এরকম দুইটা সেল পাবেন এবং ভিতরে একটা এরকম টেম্পার গ্লাস প্রোটেক্টর সেল পাবেন। তো সুমন ভাই, এই যে এখানে দেখতেছেন একটা আইস চেম্বার আছে, এখানে আপনি আইস করে নিতে পারবেন ছোট ছোট করে। এখন নন ফাস্ট বলতে আমরা অনেকেই নন ফাস্টটা বুঝি না সুমন ভাই। নন ফাস্ট হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম। নন ফাস্ট বলতে আপনার অন্যান্য ফ্রিজের বডি থেকে কুলিং আসে, এটা বডি থেকে কুলিং আসবে না, এটা শুধু ফ্যান কুলিং দিবে। এবং যে খাবারটা রাখবেন শুধু ওই খাবারটা সলিড থাকবে, ফ্রিজে কোনো অতিরিক্ত বরফ জমবে না। তো সুমন ভাই, নর্মাল অংশটাতে দুইটা টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে দেখতে পাইতেছেন, এবং একটা ভেজিটেবল চেম্বার আছে। এইগুলো প্রত্যেকটা ফুড গ্রেডের ইউজ করা হয়েছে। এবং এখানে ডিম কেস দেওয়া আছে, দেখতে পারবেন এখানে একটা ডিম কেস দেওয়া আছে এবং তিনটা সেলফ আছে নরমালি। এখানে একটা লক পাবেন এই ফ্রিজটা লক করার জন্য। এই ফ্রিজটাতে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হবে। এই ফ্রিজটার মধ্যে বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন, তো পছন্দ অনুযায়ী কালার আপনারা নিতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 40,390 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং পণ্য পাওয়ার পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এই ফ্রিজটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, এই ফ্রিজটার সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ওয়ারেন্টি কার্ডটা 12 বছর পর্যন্ত যত্ন করে রাখতে হবে। 12 বছর হচ্ছে এই ফ্রিজটার কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর হচ্ছে পার্টস, ইলেকট্রিক স্পেয়ার পার্টস, এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন এবং 1 বছর সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। এই সার্ভিস পাওয়ার জন্য এই কার্ডটা যত্ন করে রাখতে হবে। থ্যাংক ইউ সুরজ ভাই আপনাদেরকে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, যারা নন ফ্রস্ট ফ্রিজের ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখে নেবেন। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।